শিশু স্বাস্থ্য পেজে স্বাগত। ওয়েদারের চেঞ্জের কারণে কিন্তু প্রত্যেক বাড়িতেই বাচ্চাদের জ্বর। তো মা বাবা খুবই চিন্তায় আছেন। এই মুহূর্তে জ্বর কিন্তু খুবই হাই গ্রেড ফিভার হচ্ছে, 103, 104, তার সাথে সর্দি কাশি, কিছু কিছু বাচ্চা যাদের শ্বাসকষ্টের ধাত আছে শ্বাসকষ্ট হচ্ছে। আর খুব ছোট যারা 6 মাসের নিচে তাদের কিন্তু খুব তাড়াতাড়ি এই ভাইরাল ফিভার, ভাইরাল নিউমোনিয়া ডেভেলপ করছে এবং বুকে কফ বসে শ্বাসকষ্ট হচ্ছে। অনেক ক্ষেত্রেই বাচ্চাদের নেবুলাইজেশন দিতে হচ্ছে। তো জ্বরের ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো মাথায় রাখতে হবে জ্বরের কারণ, তো 95% কেসে কিন্তু এগুলো ভাইরাল ফিভার। এর জন্য মেইন ট্রিটমেন্ট কিন্তু প্যারাসিটামল 15 mg per কেজি করে বাচ্চাকে দিতে পারবেন, দিনে 3 থেকে 4 বার। বেশি করে জল খাওয়াবেন, ওআরএসের জল, আর নাকের ড্রপ বারবার কন্টিনিউ করবেন। যারা একটু বড় 6 মাসের উপরে ইনফ্যান্ট যারা, তাদের ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিনিক ড্রপ বা সিরাপ দিতে পারেন। আর জ্বর যদি 3 দিন পেরিয়ে যায় তাহলে কিন্তু যদি অল্প কফ কাশি থাকেও তবুও কিন্তু অন্তত ম্যালেরিয়ার টেস্টটা করাবেন বা ডেঙ্গুর টেস্টটা করাবেন যদি আপনার এরিয়ায় ডেঙ্গু হচ্ছে। আর 5 দিন পেরিয়ে গেলে অবশ্যই ব্লাড টেস্টের সাথে সাথে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, প্রয়োজনে চিকিৎসা নেবেন। আর যদি শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে অনেক বাচ্চাকে কিন্তু নেবুলাইজেশন দিতে হচ্ছে। ভয় পাবেন না, অনেক বাচ্চারই কিন্তু এই সিজন চেঞ্জের সাথে সাথে শ্বাসকষ্ট হচ্ছে এবং তাকে নেবুলাইজেশন দিতে হচ্ছে। তার মানে এই নয় তার অভ্যেস হয়ে যাবে বা তাকে আবার নেবুলাইজেশন দিতে হবে বা ইএলআর দিতে হবে। এটা জাস্ট টেম্পোরারি, কারণ ভাইরাল হুইজিং সবার কিন্তু পারসিস্ট করে না বা আবার পরেও কিন্তু গ্যাস নাও লাগতে পারে। তো শুধুমাত্র কয়েকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল, প্যারাসিটামল দেওয়া, ওআরএসের জল দেওয়া, হাইড্রেশন মেনটেন করা, আর নাকের ড্রপ, কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টিহিস্টামিক ড্রপ বা কফ সিরাপ যদি বলেন, কফ সিরাপ সাধারণত না দেওয়াই ভালো। নেবুলাইজেশন ইজ বেটার, নেবুলাইজেশনের সাইড এফেক্ট অনেক কম কফ সিরাপের থেকে। তো এগুলোই মেনে চলুন এবং যে কোনো প্রয়োজনীয় সিচুয়েশানে তৈরি হয়, যখন ইমার্জেন্সি তৈরি হয়, সেক্ষেত্রে আপনার পিডিয়াট্রিশিয়ানের পরামর্শ নেবেন। এবং এই নেক্সট মাসখানেক সময় কিন্তু খুব ক্রিটিক্যাল। যে সমস্ত বাচ্চারা এখনো ইনফেক্টেড হয়নি তাদের জন্য বলবো, বাড়ির যারা অসুস্থ, বাড়ির যাদের ঠান্ডা সর্দি জ্বর শ্বাসকষ্ট রয়েছে, তাদের কাছে যেন বাচ্চা কম যায়। সেক্ষেত্রে রোগটাকে ছড়িয়ে দেওয়া থেকে ইনফেকশান নেওয়ার চান্স কিন্তু কমে যাবে এবং সেক্ষেত্রে বাচ্চা আপনার ভালো থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পেজটি ফলো করুন ফার্দার ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, নমস্কার।